ববি ক্লাসিক কিউজিন কিচেনে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি বানাচ্ছি রেলওয়ে মাটন কারি। তোমরা অনেকে এই রেলওয়ে মাটন কারির নামটা শুনেছো, তাহলে চলো আমি কিভাবে বানাই রেলওয়ে মাটন কারি তোমরা দেখে নাও, তোমরাও সেম ভাবে বানাবে। তাহলে চলো আজকের রেসিপিটা শুরু করি আমরা। রেলওয়ে মাটন কারি বানানোর জন্য আমরা এখানে মাটন নিয়ে নিয়েছি 1 কেজি 200 গ্রাম। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিচ্ছি 1 চা চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিলাম 1 চা চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো 1 চা চামচ, হলুদ গুঁড়ো 1 চা চামচ, আর আমরা দিয়ে দেব নুন 1 চা চামচ। আর এবার আমরা দিয়ে দিচ্ছি দই। এখানে আমি দই ইউজ করেছি 200 গ্রাম। আর তেল দিয়ে দিচ্ছি 4 চা চামচ। এবার সব ইনগ্রিডিয়েন্টসকে ভালো করে মেখে নিতে হবে। মাংসটা কিন্তু ম্যারিনেশনটাই সবচেয়ে ইম্পর্টেন্ট। ম্যারিনেশন যদি তোমরা 1 ঘন্টা বা 1.5 ঘন্টা রাখতে পারো তাহলে সবচেয়ে ভালো হয়। আমাদের ম্যারিনেট করা হয়ে গেছে, এবার আমরা মাংসটাকে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। গ্যাস অন করে আমরা ফ্রাই প্যান বসালাম আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনে, 1 চা চামচ জিরে, 1 চা চামচ মৌরি, আর দিয়ে দেব ছোট চামচের 1 চামচ গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি 6টা শুকনো লঙ্কা। এবার আমরা এই মশলাটাকে ভেজে নেব। ভাজতে টাইম লাগবে 2 মিনিটের মতন। গ্যাসের ফ্লেম কিন্তু থাকবে এখন মিডিয়ামে। আমাদের কিন্তু মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমরা এই মশলাটাকে ঠান্ডা করে গ্রাইন্ড করে নেব। নিয়ে নিলাম একটা গ্রাইন্ডার জার, আর ঠান্ডা করে রাখা মশলাটা কিন্তু আমরা এখন দিয়ে দিচ্ছি গ্রাইন্ডার জারের মধ্যে। সবটা মশলাই আমরা অ্যাড করে দেব। লিডটা আটকে দিচ্ছি আর গ্রাইন্ড করে ফিরে আসছি। গ্রাইন্ডিং প্রসেস আমাদের কমপ্লিট। এবার আমরা কড়াই বসিয়ে দিলাম আর কড়াইতে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমরা দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলু কিন্তু আমরা এখানে বড় বড় সাইজ করে কেটেছি। মাটনে কিন্তু একটু আলু বড় বড় সাইজটাই বেশি ভালো লাগে, তাই না? এবার কিন্তু আমরা ভালো করে আলুটাকে ভেজে নেব নুন আর দিয়ে দিচ্ছি হলুদ দিয়ে। বেশ ভাজতে টাইম লাগবে 5 থেকে 7 মিনিট, তাতেই কিন্তু আমাদের আলু ভাজা হয়ে যাবে। দেখো আমাদের আলু কিন্তু ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা আলুগুলো তেল থেকে তুলে নিচ্ছি। আমরা কিন্তু মাটন রেলওয়ে এই তেলেই রান্না করব। তেলটা আমরা শুধু কমিয়ে নিলাম। এবার আমরা দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এখানে কিন্তু আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম 300 গ্রাম। ভালো করে পেঁয়াজটাকে কিন্তু আমরা ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু থাকবে এখন মিডিয়াম টু হাই। আর এই পেঁয়াজটা ভাজতে আমাদের টাইম লাগবে 2 থেকে 3 মিনিট। দেখো আমাদের পেঁয়াজ খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেব আদা রসুনের পেস্ট। বড় চামচের আদা রসুনের পেস্ট আমরা 3 চামচ দিলাম। এবার ভালো করে পেঁয়াজ আদা রসুনকে ভেজে নিতে হবে, যেন কাঁচা গন্ধটা না থাকে। কাঁচা গন্ধ থাকলে কিন্তু মাটন কারিটা খেতে একটুও ভালো লাগবে না। এবার আমরা অ্যাড করে দিচ্ছি টমেটো পেস্ট। এখানে কিন্তু আমরা 2টো টমেটোর পেস্ট ইউজ করেছি। দিয়ে দিলাম ধনের গুঁড়ো 1 চা চামচ, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো 1 চা চামচ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চা চামচ। এবার সব ইনগ্রিডিয়েন্টসকে মিশিয়ে নেব আর ভালো করে কষাবো। কষাতে টাইম লাগবে মোটামুটি 5 থেকে 7 মিনিট। দিয়ে দিচ্ছি দই। এখানে আমরা দই 4 চা চামচ ইউজ করছি। আর আমরা দিয়ে দিচ্ছি একদম চিমটে চিনি, একদম চিমটে, না দিলেও হবে, আমি দিলাম, খেতে ভালো লাগে তাই। সব ইনগ্রিডিয়েন্টস ভালো করে মিশিয়ে নেব আর কষাবো। যত ভালো কষানো হবে মশলা, মাটন কারিটা খেতে কিন্তু ততটাই ভালো হবে। তেল ওপরে উঠে এসেছে, মানে আমাদের মশলা ভালো কষানো হয়ে গেছে। এবার আমরা দিয়ে দিচ্ছি ম্যারিনেটেড মাটনটা কিন্তু আমি 1 ঘন্টার জন্য ম্যারিনেশনে রেখে দিয়েছিলাম। তোমরাও কিন্তু একদম 1 ঘন্টা বা 1.5 ঘন্টার জন্য রাখবে।
এবার আমরা দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলাটা। এখন আমরা অর্ধেকটা মশলা ইউজ করলাম আর বাকি অর্ধেকটা আমরা পরে ইউজ করব। এবার সব ইনগ্রিডিয়েন্টসকে মিশিয়ে নিয়ে ভালো করে মাটনটাকে কষিয়ে নেব। এবার আমরা ঢাকা দেব 5 মিনিটের জন্য, গ্যাসের ফ্লেম থাকবে লোয়ে। 5 মিনিট পর আমরা ঢাকা খুলে নিলাম। দেখো কতটা তেল বেরিয়ে এসেছে। আবারও আমরা মাটনটাকে কষিয়ে নেব। মাটন কষাতে আমাদের টাইম লাগবে আরও 10 থেকে 15 মিনিট। দারুণ কালার এসেছে, দেখো একদম অসাম কালার, তাই না? এই রেলওয়ে মাটন কারিটা খেতে কিন্তু দারুণ হয়। এটা কিন্তু রুটি, পরাঠা, লাচ্ছা পরাঠা, ফ্রাইড রাইস, নর্মাল স্টিম রাইস দিয়ে দারুণ যায়। এবার আমরা বাকি অর্ধেকটা মশলা যে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে সব ইনগ্রিডিয়েন্টসকে আমরা মিশিয়ে নেব আর কষাবো আরও কিছুক্ষণ। আমরা ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য, গ্যাসের ফ্লেম থাকবে লোয়ে। 5 মিনিট পর আমরা ঢাকা খুলে নিলাম। আমাদের মাটন কিন্তু খুব ভালো করে কষে গেছে। এবার কিন্তু আমরা এটাকে দিয়ে দেব প্রেসার কুকারে। আমাদের কিন্তু কষানো কমপ্লিট, গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। নিয়ে নিলাম প্রেসার কুকার আর আমরা ট্রান্সফার করে দিচ্ছি মাটন কষাটাকে প্রেসার কুকারের মধ্যে। সবটা মাটন কষাই আমরা ট্রান্সফার করে দেব প্রেসার কুকারে। এই রেলওয়ে মাটন কারিটা দিয়ে কিন্তু খুব ভালো যায় গরম ভাত, আর ভালো যায় রুটি, পরাঠা, ফ্রাইড রাইস, নান ইত্যাদি। আমরা দিয়ে দিচ্ছি আলু, ভেজে রাখা আলুগুলো আমরা দিয়ে দেব। আর জল কিন্তু আমরা কড়াইতে গরম করে জলটা আমরা দিয়ে দিলাম। এখানে আমি 1 কাপ জল ইউজ করেছি, তোমরা চাইলে বেশিও দিতে পারো। এবার আমরা প্রেসার কুকারের লিডটা আটকে দেব আর জাস্ট একটা সিটি দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে রেখে দেব। আমরা প্রেসার কুকারের লিডটা খুলে নিলাম। দেখো দারুণ দেখতে হয়েছে এই রেলওয়ে মাটন কারি। এবার আমরা দিয়ে দেব 1 চা চামচ ঘি। এবার ভালো করে মিশিয়ে নেব ঘিটাকে মাটন কারিটার মধ্যে। আর আমরা এবার সার্ভ করে দেব। সার্ভ করছি, দেখো দারুণ সিদ্ধ হয়েছে, দেখে নাও তোমরা, ভীষণ ভালো সিদ্ধ হয়েছে। খেতে তো দারুণ হয় এই মাটন কারিটা। এইবার বলি তোমাদেরকে এই রেলওয়ে মাটন কারিটার নাম হয়েছে কেন। আমাদের যখন দেশ স্বাধীন হয়নি, যখন ব্রিটিশরা আমাদের দেশে রাজ করতো, তখন ট্রেনের ফার্স্ট ক্লাসে কিন্তু এই মাটন কারি সার্ভ করা হতো। তাই জন্যই কিন্তু এই মাটন কারিটার নাম হয়েছে রেলওয়ে মাটন কারি। তখনকার দিনে কিন্তু এরকম মাটন কারি ফার্স্ট ক্লাস কোচে সার্ভ করা হতো। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। কালকে আসবো আরেকটা দারুণ রেসিপি নিয়ে। আজ তবে আসি, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা।